नमस्कार, आमी अभिरूप भट्टाचार्जी। हेलो सबाई के, आजकेर एकटू साइकोलॉजी माने आमार अपशनल छिलो साइकोलॉजी, साइकोलॉजिर बेसिक टॉपिक्स बा साइकोलॉजी अपशनल किरम करे आमादेर अप्रोच करा उचित एई निये डिसकस करब। मूलत आई उल कीप द डिसकशन लिमिटेड टू पेपर वन अफ साइकोलॉजी, पेपर वन अफ डब्ल्यू बी सी एस। एबार साइकोलॉजी निये যখন আমাদের বলতে হয়, ফার্স্ট জিনিস যেটা বলবো যে বেসিক সাইকোলজিটা কিন্তু আশা করি সবাই এনসিআরটি বা কোনো স্ট্যান্ডার্ড টেক্সট বুক থেকে জাস্ট বেসিক্স অফ সাইকোলজিটা যাতে ক্লিয়ার থাকে এই জিনিসটা কিন্তু আগে সবাইকে এনশিওর করতে হবে। অপশনাল, গিভিং স্ট্রেস অন অপশনাল ইজ আ ভেরি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। Giving adequate stress on optional and ensuring that you score very well in optionals will help you a lot in securing that coveted seat of group A or group B services. Paper 1 niye jodi amake discuss korte hoy, prothomei bolbo paper 1 theory, paper 2 applicative. Ei je ekta dharona ache eita kintu bhul. Paper 1 ekhon ja trend, द चेंजिं पैटर्न अफ डब्ल्यू बी सी एस जेरम हे, बोथ द पेपर्स आर इक्ुअलि एप्लीकेटिव, प्रत्येक पेपर थे क्योंकि इक्ुअल अमाउंट अफ एप्लीकेटिव क्वेश्चन आसते परे, एंड यू हैव टू रिलेट द थियोरिज उथ द करस्पन्डिंग एप्लीकेशन। जख ही सैकोलजी पढ़े, अलवेज डिवाइड एनी कन्सेप्ट और मोस्ट अफ द कन्सेप्ट वेर यू नीड टू अप्लाई into three types or into three aspects: the behavioral aspect of the psychology, the cognitive aspect. Behavioral mane amader je behavioral pattern, how we are responding to a situation, how we are responding to a stimuli, that is the behavioral component of the psychology. The cognitive aspect, what goes in our mind, how we are thinking, that is cognitive psychology. And the affective, amader emotions, amra kirakum emotional bhabe react korchi ba amader emotional process gulo kemon, what goes behind those emotional mechanisms or what creates those emotions, that is the affective component of psychology. Anything that you study, always divide into behavioral aspect, into cognitive aspect, and into the affective part of the psychology. Ebar paper 1 e ami jodi jai topics gulo ki ki bolchi porte hobe ebong ei topics gulor por prochondo stress korte hobe, oi jonno eta kintu khub minutely shono, khub mon diye shono. First topic jeta hocche sensation. সেন্সেশন থেকে কি পড়তে হবে, হোয়াট ইজ সেন্সেশন, এবং খুব ইম্পর্টেন্ট হোয়াট ইজ সাইকোফিজিক্স অ্যান্ড হোয়াট ইজ ওয়েবার ফেকনার ল, প্রচণ্ড ইম্পর্টেন্ট। এইটা যে কি ইম্পর্টেন্ট কি বলবো, মানে আমি প্রচুরবার এই কোয়েশ্চেনটা কিন্তু দেখেছি, হোয়াট ইজ সাইকোফিজিক্স, ক্রিটিক্যালি ইভ্যালুয়েট ওয়েবার ফেকনার ল, 20+20=40 marks। এই কোয়েশ্চেনটা কিন্তু যতটা পারো অ্যাপ্লিকেশন দিয়ে লেখার চেষ্টা করবে। আই উইল নট গো ইন টু রাইটিং দ্য অ্যান্সার্স নাও, আই অ্যাম জাস্ট ডিসকাসিং দ্য টপিক্স দ্যাট ইউ নিড টু পে স্পেশাল অ্যাটেনশন। অ্যান্ড এই অ্যাটেনশন বলতে আমাদের সেকেন্ড টপিক হচ্ছে অ্যাটেনশন, হোয়াট আর দ্য ডিটারমিনেন্টস অফ দ্য অ্যাটেনশন, হোয়াট ইজ ফ্লাকচুয়েশন অফ অ্যাটেনশন, একটা অ্যাটেনশন স্প্যান, এই যে তুমি ভিডিও দেখছো, তুমি তোমার অ্যাটেনশন স্প্যানটা এই ভিডিওতে কতটা, তুমি কি প্রথম 10 মিনিট দেখবে, তুমি কি 2 মিনিট দেখবে, না তুমি কি 1 মিনিট দেখবে, না তুমি দেখবেই না। সো দ্যাট ইজ দ্য ফ্লাকচুয়েশন অর দ্যাট ইজ দ্য টাইম স্প্যান অফ দ্য অ্যাটেনশন অ্যান্ড দ্য সিলেক্টিভিটি পার্ট অফ দ্য অ্যাটেনশন।
another important topic is perception, how we are perceiving things. There is a difference between sensation and there is a difference between perception. Perception er modhe arekta khub important topic hocche Gestalt's law of perceptual organization, law of proximity, law of pregnance, law of continuity. Ei jinish gulo kintu theoretical ebong ei jinish gulo kintu khub bhalo kore porbe. আরেকটা হচ্ছে আমাদের ডেপথ পারসেপশন, টাইম পারসেপশন, বাইনোকুলার ভিউস অ্যান্ড মনোকুলার ভিউস. এই টপিকটার উপর কিন্তু প্রচণ্ড কোয়েশ্চেন আসে অ্যান্ড ইউ ক্যান এক্সপেক্ট ডাইরেক্ট কোয়েশ্চেন্স অন দিস. এক্সপ্লেইন Gestalt's থিওরি অফ পারসেপশন, হোয়াট ডু ইউ মিন বাই মনোকুলার ভিউস, হোয়াট ইজ বাইনোকুলার ভিউস, রাইট শর্ট নোটস অন ডেপথ পারসেপশন অর টাইম পারসেপশন. টাইম পারসেপশনের থেকেও ওই স্পেস, মুভমেন্ট অফ স্পেস অ্যান্ড ডেপথ পারসেপশন কিন্তু বেশি আসে. নাও উই আর মুভিং অন টু ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট টপিকস অফ সাইকোলজি পেপার ওয়ান, দ্যাট ইজ লার্নিং. লার্নিংয়ের মধ্যে চারটে মেন থিওরি আছে, দ্যাট ইজ ক্লাসিক্যাল কন্ডিশনিং, অপারেন্ট কন্ডিশনিং, ট্রায়াল অ্যান্ড এরর থিওরি, থিওরি অফ ইনসাইট লার্নিং, and last but not the least, programmed learning. এবার classical conditioning and operant conditioning, এই দুটো কিন্তু ভীষণ important, not only theoretical wise, তোমায় কিন্তু এর comparison লিখতে দেয়. For example, how is classical conditioning different from operant conditioning? What are the pros? What are the cons? অ্যাপ্লিকেটিভ কোয়েশ্চেন কিন্তু এখন দেয়, বিকজ দিস ইজ আ পার্ট অফ এডুকেশন সাইকোলজি. সাপোজ ইউ আর টু ইম্পার্ট এডুকেশন টু এইট গ্রেড স্টুডেন্টস, অর ইউ আর টু ইম্পার্ট এডুকেশন, অর ইউ আর টু ডেভেলপ অর ডেভেলপ আ প্ল্যান, এডুকেশন প্ল্যান ফর ইম্পার্টিং এডুকেশন টু চিলড্রেন্স কামিং ফ্রম রুরাল ব্যাকগ্রাউন্ড. So whether you prefer classical conditioning or whether you prefer operant conditioning, give your views for or against. It is purely applicative. The better you understand the application level of operant conditioning, that where will you apply operant conditioning, what is positive reinforcement, what is negative reinforcement, what is punishment, এই জিনিসগুলো যতক্ষণ না তুমি বুঝতে পারবে ইনস অ্যান্ড আউট ইন ডেপথভাবে, ততক্ষণ কিন্তু তুমি কিন্তু ইনস্ট্রুমেন্ট বা অপারেন্ট কন্ডিশনিংটা বুঝতে পারবে না. আর ক্লাসিক্যাল কন্ডিশনিং, হাউ ইজ অপারেন্ট কন্ডিশনিং ডিফারেন্ট ফ্রম ক্লাসিক্যাল কন্ডিশনিং, এই পার্টটাও কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট. আর আমাদের থিওরি অফ ইনসাইট লার্নিং, প্রোগ্রাম লার্নিং অ্যান্ড ট্রায়াল অ্যান্ড এরর থিওরি, এইটা তো খুব ইম্পর্ট্যান্ট এবং এদের মধ্যেও কিন্তু কম্প্যারিজন লিখতে দেয়. তাহলে আশা করি এইটুকু অবধি ঠিক বুঝতে পারলে কি কি টপিক্সের উপর আমাকে ফোকাস করতে হবে সাইকোলজি পেপার ওয়ানের জন্য. এই টপিকগুলো না পড়ে কিন্তু এক্সাম হলে অপশনাল দিতে যেও না, টেরিবলিভাবে কিন্তু অবস্থা আমাদের খারাপ হবে, বারবার কিন্তু অভিরুদ্ধা হিসেবে বলে দিচ্ছি. আচ্ছা, এবার মেমোরি আসবো. মেমোরি ইজ আ ভেরি ইম্পর্ট্যান্ট টপিক অ্যান্ড ইউ ক্যান এক্সপেক্ট, অ্যাজ আ ম্যাটার অফ ফ্যাক্ট ইউ উইল মোস্ট অ্যান্ড অ্যাজ আ ম্যাটার অফ ফ্যাক্ট এই টপিকটার ওপর ইউ উইল ডেফিনেটলি, ইউ ক্যান ডেফিনেটলি এক্সপেক্ট আ কোয়েশ্চেন. টাইপস অফ মেমোরি, দ্য শর্ট টার্ম মেমোরি, দ্য সেন্সরি মেমোরি, দ্য শর্ট টার্ম মেমোরি, লং টার্ম মেমোরি, এদের মধ্যে দ্য মেমোরি ফ্লো, রিট্রিভাল প্রসেস, হোয়াট ইজ আইকনিক মেমোরি, হোয়াট ইজ ইকোয়িক মেমোরি, হোয়াট ইজ প্রসিডিউরাল. এই যে আমরা গাড়ি চালাচ্ছি, দিজ আর প্রসিডিউরাল মেমোরি. বাস চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি, বাইক চালাচ্ছি, আমাদের কি বাইকে বসে কখন ব্রেক টিপবো বা কখন প্যাডেল করবো, কী করবো, আমাদের এগুলো প্রসিডিউরাল, এগুলো জাস্ট করতে করতে চলে আসছে. আচ্ছা, টাইপস অফ মেমোরির পর ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড দ্য থ্রি টু মডেলস অফ মেমোরি. আরেকটা জিনিস হচ্ছে আমাদের কিন্তু ফরগেটিং কার্ভ, যেটাকে আমরা বলি এবিঙ্গাস থিওরি অফ ফরগেটিং বা এবিঙ্গাস কার্ভ অফ ফরগেটিং, আর
থিওরিজ অফ ফরগেটিং, রেট্রোঅ্যাক্টিভ ইন্টারফারেন্স, প্রোঅ্যাক্টিভ ইন্টারফারেন্স খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে কার্ভ অফ ফরগেটিং অ্যান্ড ফর ওয়াই আমরা ভুলে কেন যাই, আমরা ভুলে কেন যাই, এই পার্টটার ওপর কিন্তু বেসিক জোর দাও। এবং একটু বায়োলজিক্যাল বেসিস অফ মেমোরি যদি আমরা যদি জোর দিই, মোটিভেশান ছাড়া তো সাইকোলজি অপশনাল ছেড়ে দাও, আমাদের মোটিভেশান ছাড়া WBCSE হয় না। তাহলে মোটিভেশনের মধ্যে দুটো মোটিভেশান আছে, একটা হচ্ছে ইন্ট্রিনসিক ভেতর থেকে মোটিভেশান ভেতর থেকে, আর ইন্ট্রিনসিকের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে একটু আমাদের এক্সট্রিনসিক মোটিভেশান, তুমি পারবে পারবে, কাম অন ইউ হ্যাভ টু ডু ইট, তুমি পারবে, এই যে দ্যাট ইজ এক্সট্রিনসিক এক্সটার্নাল মোটিভেশন। এবার মোটিভেশনের এই এক্সট্রিনসিক ইন্ট্রিনসিক তো আমরা বুঝলাম, খুব ইম্পর্টেন্ট হচ্ছে ফিজিওলজিক্যাল বেসিস, হোয়াট মোটিভেটস আস, দ্য মডেলস অফ মোটিভেশন। এবং দুটো মেন থিওরি পেপার ওয়ানে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আমাদের হায়ারার্কি থিওরি, দ্য নিড হায়ারার্কি থিওরি, অর ম্যাসলস থিওরি অফ সেলফ অ্যাকচুয়ালাইজেশন, অর নিড হায়ারার্কি থিওরি খুব ইম্পর্টেন্ট। এবং আমাদের ম্যাকক্লেল্যান্ডস থিওরি অফ মোটিভেশন। আচ্ছা, এই দুটো থিওরির মধ্যে কিন্তু কম্প্যারিজন প্রচণ্ড লিখতে দেয়, ইউ হ্যাভ টু কম্পেয়ার ম্যাসলস মোটিভেশন উইথ দ্যাট অফ ক্লেল্যান্ডস মোটিভেশন, অ্যান্ড ইউ হ্যাভ টু অ্যাপ্লাই, এই যে আমরা বলি না আমরা অ্যাপ্লাই অ্যাপ্লাই করবো, হোয়েনএভার ইউ আর রাইটিং ইউর সাইকোলজি অ্যান্সার্স ট্রাই টু বি অ্যাপ্লিকেটিভ, ট্রাই টু মেক ইউর অ্যান্সার প্র্যাকটিক্যাল, ট্রাই টু ইন্ট্রোডিউস প্র্যাকটিক্যাল রিয়েল লাইফ এক্সাম্পলস, হাউ ক্যান উই ইউজ ম্যাসলস থিওরি অফ মোটিভেশন ইন এনি অর্গানাইজেশন, হাউ ক্যান উই ইউজ ম্যাসলস থিওরি অফ মোটিভেশন ইন এনি স্কুল। একটু ঝট করে এই ভিডিও করতে করতেই বোঝো না, এই যে ম্যাসলস থিওরি, ম্যাসলস নিড হায়ারার্কি থিওরি আমরা স্কুলে কী করে অ্যাপ্লাই করবো, স্কুলে আমাদের যে মিড ডে মিল স্কিম হয় এইটা হচ্ছে বেস্ট এক্সাম্পল অফ ম্যাসলস থিওরি অফ মোটিভেশন, ইফ আই মে সে সো। ম্যাসলস থিওরি অফ মোটিভেশনে দ্য লোয়েস্ট লেভেল কী, দ্য সিকিউরিটি, যেখানে বেসিক নিডস, বেসিক নিডস যেটাকে আমরা বলি রুটি কাপড় আর মকান, এই জিনিসগুলোকে ফুলফিল হয়েছে, আনটিল দোজ বেসিক নিডস, দ্য বায়োলজিক্যাল নিডস, দ্য হাঙ্গার, দোজ থিংস if they don't get fulfilled we can't move on to the next level, etai bolche na maslow oi jene midday meal scheme chotto chotto bachcha der jate oder nutrition er obhab na hoy are oder jodi khabar er obhab hoy oder jodi nutrition obhab hoy tahole ora porbe ki kore oi jene midday meal scheme chalu koreche esteem basic security এই জন্য একটা একটা পিয়ার গ্রুপ, একটা সেলফ এস্টিম, একটা অ্যাওয়ার্ড স্কিম, প্রত্যেকটা স্কুলে একটা ইনফ্রাস্ট্রাকচার থাকে, ভালো বেঞ্চ, ভালো ডেস্ক, ভালো এনভায়রনমেন্ট, দিজ আর বেসিক নিডস অন উইচ ইউ বিল্ড আ গুড ফাউন্ডেশন অফ আ গুড এডুকেশন সিস্টেম, ইট মে বি অফ আ প্রাইমারি লেভেল, ইট মে বি অফ আ হায়ার সেকেন্ডারি লেভেল, ইট মে বি অফ আ ইট মে বি অফ এনি লেভেল, ইউ হ্যাভ টু এইটাই হচ্ছে ম্যাসলস ইমপ্লিমেন্টেশন, এইটাই হচ্ছে ম্যাসলস থিওরি, নিড হায়ারার্কি থিওরি ইন ফোর্স। আর আমাদের সবার উপরে আছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন, ওয়্যার উই হেল্প এভরিবডি, অর ওয়্যার উই হেল্প আ স্টুডেন্ট রিচ টু ইটস আলটিমেট পোটেনশিয়াল সো দ্যাট হি অর শি রিয়েলাইজেস হিজ আলটিমেট পোটেনশিয়াল। আর এমসি ক্লেল্যান্ডসে আমাদের আছে এনাচ নিড ফর অ্যাচিভমেন্ট, এন পাও নিড ফর পাওয়ার, অ্যান্ড এন অ্যাফ নিড ফর অ্যাফিলিয়েশন। আর আমার এখনও মনে আছে, না আমার কিছু দেখতে হচ্ছে না, ইটস স্টিল আমার এখনও মনে আছে, পুরো একদম সাইকোলজিটা মনে আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যেটা আমাদের মনে রাখতে হবে হচ্ছে থিওরিজ অফ ইমোশন, ভেরি ইম্পর্টেন্ট, জেমস ল্যাঞ্চ থিওরি, ক্যানন বার্ড অ্যান্ড স্ক্যাটার সিঙ্গার থিওরি, এই তিনটে থিওরির কম্প্যারিজন,
বায়োলজিক্যাল বেসিস ইন ডিটেল কিন্তু পড়ে রাখতে হবে উইথ আ ডায়াগ্রামেটিক রিপ্রেজেন্টেশন। এক্সামে কিন্তু যখন লিখতে দেবে তখন এই থিওরিগুলোর উইথ বায়োলজিক্যাল বেসিস অ্যান্ড কম্পারিজন, হাউ ইজ জেমস ল্যাঞ্জের থিওরি ডিফারেন্ট ফ্রম ক্যানন বার্ড থিওরি, অর হোয়াট ইজ ক্যাকটাস সিঙ্গার থিওরি, হাউ ডাজ ইট, হাউ ইজ ইট ডিফারেন্ট ফ্রম জেমস ল্যাঞ্জ থিওরি। এই জিনিসগুলো কিন্তু একটা ফ্লো চার্ট বা ডায়াগ্রামেটিক রিপ্রেজেন্টেশনে আই উইল এক্সপেক্ট যে এরম করে যাতে তোমরা উত্তরগুলো লেখো, মানে অ্যাটলিস্ট আমি লিখেছিলাম এবং ডেফিনেটলি রেজাল্ট তো প্রচণ্ড ভালো করে পেয়েছি। ঠিক না, সাইকোলজিতে তিনটে বেসিক অ্যাসপেক্টের উপর আমাদের সবসময় জোর দিতে হবে, একটা হচ্ছে এফেক্টিভ দ্য ইমোশন, একটা হচ্ছে দ্য কগনিটিভ, আর একটা হচ্ছে বিহেভিয়ারাল। এবার কগনিটিভ থিওরিতে আমি যদি আসি, এই দুটো জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে। একটা হচ্ছে পিয়াজে থিওরি, পিয়াজে থিওরি অফ কগনিটিভ ডেভেলপমেন্ট একটু বোঝার আছে, কিন্তু একবার যদি আমরা একটু মাইন্ড ম্যাপ করে সুন্দর করে থিওরিটা বুঝতে পারি এবং যদি খুব ভালো করে পরীক্ষায় রিপ্রেজেন্ট করতে পারি, দেন নাথিং লাইক দ্যাট। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে দ্য ক্রিয়েটিভ স্টেটস অফ প্রবলেম সলভিং। প্রবলেম সলভিং আমরা দুটোভাবে করতে পারি, একটা হচ্ছে দ্য ট্রেডিশনাল মেথড অ্যান্ড একটা হচ্ছে দ্য আউট বক্স মেথড। উই হ্যাভ টু থিঙ্ক আউট অফ দ্য বক্স, আমরা বলি না যে থিঙ্ক আউট অফ দ্য বক্স। সো হোয়াট আর দ্য ক্রিয়েটিভ স্টেজেস অফ সলভিং এনি পার্টিকুলার প্রবলেম, এটা ভীষণ সিম্পল, এটা একবার তোমরা নিজে পড়ে নিলেই কিন্তু পারবে। অ্যাটিটিউড ভ্যালুস ইন্টারেস্ট একটু বুঝে নেবে এবং এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে মরাল, এই মরাল ভ্যালু বা মরাল ডেভেলপমেন্ট, কোলবার্গস থিওরি অফ মরাল ডেভেলপমেন্ট খুব ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস খুব আসে, সেটা হচ্ছে স্টিরিওটাইপস, প্রেজুডিস অ্যান্ড ডিসক্রিমিনেশন। হোয়াট ইজ স্টিরিওটাইপ, হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন আ প্রেজুডিস অ্যান্ড আ স্টিরিওটাইপ, হোয়াট ইজ ডিসক্রিমিনেশন, এই এইগুলো কিন্তু ভালো করে পড়তে হবে উইথ অ্যাপ্লিকেশন। অ্যান্ড হোয়াট আর দ্য স্টেপস দ্যাট উই ক্যান টেক, অর হোয়াট আর দ্য স্টেপস দ্যাট উই শুড টেক টু রিডিউস প্রেজুডিস অর টু রিডিউস ডিসক্রিমিনেশন। ডিসক্রিমিনেশন ইন এনি ফর্ম ইজ ব্যাড, প্রেজুডিস্টিক থট ইন এনি ফর্ম ইজ অলওয়েজ ব্যাড অ্যান্ড ইটস অলওয়েজ কাউন্টার প্রোডাক্টিভ। দ্যাট ভেরিয়াস ইন্টেলিজেন্স থিওরি যেগুলো আমাদের গালিফোর্ড স্ট্রাকচার অফ ইন্টেলেক্ট খুব ইম্পর্টেন্ট, গার্ডেনার্স থিওরি আই থিঙ্ক ওটা সিলেবাসে আছে কিনা আমার মনে পড়ছে না। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দ্য আইকিউ মেজারমেন্ট, স্ট্যান্ডার্ড মেজারমেন্টস অফ দ্য আইকিউ, দ্য ডিফারেন্স বিটুইন আইকিউ ইন্টেলিজেন্স কোশেন্ট অ্যান্ড ইমোশনাল কোশেন্ট খুব ইম্পর্টেন্ট, আর হোয়াট ইজ গিফটেড চিলড্রেন, আর তুমি কেরাম করে গিফটেড চিলড্রেনদের মোটিভেট করতে পারো বা হাউ ক্যান ইউ ইম্পার্ট এডুকেশন টু গিফটেড চিলড্রেন, এই পার্টটাও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে দেখতে পাচ্ছ এই যে টপিকসগুলো পেপার ওয়ানে সাইকোলজির যেগুলো ডিসকাস করলাম, ইচ অ্যান্ড এভরি টপিক ইজ ভেরি অ্যাপ্লিকেটিভ ইন নেচার। এবং সবসময় যখন সাইকোলজি পড়বে, বারবারই বলছি, আগে সাইকোলজি কোনো এনসিআরটি বা স্ট্যান্ডার্ড বই থেকে ভালো করে পড়ে নেবে, তারপর টপিক ওয়াইজ। বিইং সামওয়ান হু ইজ ইন দ্য প্রসেস অ্যান্ড হু কেম আউট উইথ সাকসেস, একটা জিনিস বারবার করে দাদা হিসেবে সাজেশন দেব যে ডোন্ট রান আফটার নোটস, এটা কিন্তু বারবার বলছি। তুমি যেখান থেকে নোটস জোগাড় করে লিখছো সেখান থেকে কিন্তু আরও দশটা ছেলেও বা মেয়েও লিখছে, অ্যান্ড ইট সিমস ভেরি ইজি that I will get hold of some notes of some ABC institutes or some ABC anybody and then I will just mug up those notes and I will reproduce in the examination hall, but this is not so easy and life is not so simple. Tumi je note ta likhbe tomar pasher chhele tao likhbe tar pasher chhele tao likhbe, so what will make the examiner give you those extra points, সেইটা কিন্তু তোমাকে ভাবতে হবে। ইউ হ্যাভ টু জাস্ট আস্ক ইয়োর সেলফ দিস কোয়েশ্চেন, দ্যাট ওয়েদার আই এম রাইটিং দ্য কারেক্ট থিং,
whether my representation is okay, whether my style of writing is okay. Language doesn't matter. আমাকে প্রচুর ছেলে জিজ্ঞেস করে, আমি দাদা আমি বাংলায় লিখতে পারি, আমি ইংলিশে লিখতে পারি? Yes, you can write in Bengali, but if you are writing in Bengali, you have to attempt both the papers in Bengali. Paper 1 Bengalite likhlam, paper 2 ইংলিশে লিখলাম, একদম নয়, প্রচন্ড বড় মিস্টেক করবে কিন্তু। Either you write in English, either you write in Bengali, language is not the barrier towards any success, but whatever you write, you have to write very carefully. অনেকের একটা খুব মিসকনসেপশন আছে, সাইকোলজি, ইউ নো, এভরিবডি ইজ আ মোটিভেশনাল স্পিকার, এভরিবডি ইজ আ সাইকোলজিস্ট, নো, আমাদের কিন্তু সাইকোলজিটা অত ইজি নয়। সাইকোলজি যদি অত ইজি হতো তাহলে এত গন্ডগোল হতো না। ইট ইজ ওয়ান অফ দ্য মোস্ট রেসপেক্টেড অ্যান্ড মোস্ট কমপ্লিকেটেড থিং, হিউম্যান ব্রেন অ্যান্ড দ্য সাইকোলজিক্যাল প্যাটার্ন, সাইকোলজিক্যাল মেকআপ কিন্তু বোঝা প্রচণ্ড দুঃসহ দুরূহ ব্যাপার যাকে বলে। এবং সাইকোলজি সাবজেক্টটাও কিন্তু যারা আমরা গভীরে পড়েছি, আই অ্যাবসলিউটলি লাভড দ্য সাবজেক্ট অ্যান্ড আই এম সো গ্ল্যাড আই চোজ সাইকোলজি অ্যাজ অ্যান অপশনাল, কারণ অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর ইট অলসো এনরিচেস মি। খালি কিন্তু এক্সাম স্পেসিফিক নয়, এত রিচ এর ব্যাপ্তি। অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর অলসো ইট এনরিচড মি সামওয়্যার, যে আমি লোকের বা মানুষের আসল কষ্টটা বুঝতে পারবো। একটা মানুষ যখন বেসিক নিডসের জন্য কোনো অ্যাডমিনিস্ট্রেটরের কাছে আসে, ওয়েন হি অল হি ওয়ান্টস ইজ টু গেট দ্যাট বেসিক নিড, আর তো ওদের অত কিছু চাই না, ওইটুকু হাসি ফোটানো কিন্তু বিশাল বড় আশীর্বাদ। এবং এই সাইকোলজি যখন তুমি হিউম্যান বিইংস নিয়ে ডিল করতে পারবে, ইট উইল না ব্রিং দ্যাট এম্প্যাথেটিক লিডারশিপ ইন ইউ, ইট উইল এনরিচ ইউ অ্যাজ আ হিউম্যান বিইং, ইট উইল এনরিচ ইউর সাইকোলজিক্যাল মেকআপ অ্যান্ড ইট উইল এনরিচ ইউর পার্সোনালিটি। এবং শুধু পরীক্ষার নয়, আমি এত কথা কেন বলছি, পরীক্ষা নয়, পরীক্ষার বাইরে গিয়েও একটু অ্যাপ্লিকেটিভ ওরিয়েন্টেডভাবে এই সাবজেক্টটা পড়ার চেষ্টা করো। একটাই জিনিস বলছি, এই সাবজেক্ট কিন্তু প্রচণ্ড তোমাকে অনেক কিছু শেখাবে এবং ডেফিনেটলি সাকসেস তো দেবেই। টিল দেন, আবার কোনো একদিন পেপার 2 নিয়ে দেখা হবে। নমস্কার।